हेलो एवरीवन, वेलकम टू इंस्पायर्ड मैथमेटिक्स क्लासेस। टुडेज टॉपिक्स रोल्स थ्योरम एंड मीन वैल्यू थ्योरी। रोल्स थ्योरम मीन वैल्यू थ्योरम एक्सरसाइजर अंक शुरू करार आगे एर जो थियोरी एवं जियोमेट्रिकल रिप्रेजेंटेशन ज्यामितिक प्रकाश से नहीं तुम्हारा पुरोपुरी क्लियर कर दीची। कन्सेप्ट क्लियर कर नाओ रिगार्डिंग रोल्स थ्योरम एंड मीन वैल्यू थ्योरम। ओके, रोल्स थ्योरम बोलछे जे जदि कोनो अपेक्षक वाई इक्वल टू एफ एक्स, एनी फंक्शन वाई इक्वल टू एफ एक्स, सिंगल वैल्यूड फंक्शन ऑफ एक्स, ठीक है, ये सिंगल वैल्यूड फंक्शन फंक्शन ऑफ एक्स डिफाइन होच्छे इन ए क्लोज इंटरवल, इन क्लोज इंटरवल, क्लोज्ड इंटरवल, क्लोज इंटरवल ए लेस देन इक्वल टू एक्स, लेस देन इक्वल टू बी। ओके, तो ये फंक्शन एफ एक्स ऑफ एक्स क्लोज इंटरवल ए थेके बी एर मध्य, क्लोज इंटरवल माने हच्छे जे एक्स एर मानटा ए समान होते पारे एबं एक्स एर मानटा बी एर समान होते पारे, एटा हच्छे क्लोज इंटरवल। आर जदि समान ना हय सेटाके आमरा बोलबो ओपेन इंटरवल। ताहले क्लोज इंटरवले ए फांशनटा एमन भावे आछे, ठीक आछे, साच दैट ए फांशनटा माने कि ए फांशने एकटा ग्राफ कार्व, ए कार्वटा अर्थात ए फांशनटा ए क्लोज इंटरवले एमन भावे आछे जाते करे तीनटे शर्त सैटिसफाई करबे। इट इज कन्टिन्यूस, कन्टिन्यूस होते हैं, कन्टिन्यूस इन दिस क्लोज इंटरवल, माने ए क्लोज इंटरवल ए फंक्शन टा कन्टिन्यूस। ओके क्लियर। दो नम्बर होते हैं ए फंक्शन टा ए ओपन इंटरवल, तखन क्लोज इंटरवल होबे ना, ओपन इंटरवल होबे डिफरेंशिएबल और डेरिवेबल, इट विल बी, इट इज डेरिवेबल, डेरिवेबल और यू कैन से डिफरेंशिएबल। ओके, मैं अवकलन योग्य, डिफरेंशिएबल इन ओपन इंटरवल ए लेस देन एक्स, लेस देन बी। तीन नम्बर होते हैं जे ए पॉइंटे मान एक्स एर मान ए पॉइंटे फंक्शन जो वैल्यू अर्थात ऑर्डिनेट और बी पॉइंटे फंक्शन जो वैल्यू ये दोटो समान है अर्थात एफ इक्वल टू एफ बी। जदि देन ये तीनटे कंडिशन जो सैटिस्फाई कर फंक्शन, ठीक है, फंक्शन एफ एक्स, एक्सर फंक्शन ए क्लोज इंटरवेले, कंडिशन तीनटा चे फंक्शन ए क्लोज इंटरवेले कन्टिन्यूस होते हैं और डिफरेंशिएबल है, अवकलन योग्य होते हैं, कन्टिन्यूस मैं संतत होते हैं क्लोज इंटरवेले और ये ओपेन इंटरवेले डिफरेंशिएबल है, अवकलन योग्य है और ए पॉइंटे फंक्शन जो वैल्यू और बी पॉइंटे फंक्शन जो वैल्यू दोटो समान है अर्थात ए मान एक्सर जगह बसाले जो वैल्यू है एफ ए, बी एर मान एक्सर जगह बसाले एक्सर जगह बी एर मान बसाले जो वैल्यू है बी, दोटो समान होते। ताहले बोलछे तीनटे शर्त जदि सैटिस्फाई करे कंडिशन ए फंक्शन एफ एक्स ताहले ए फंक्शन ताहले बोलछे देन देयर एक्जिस्ट्स, ओके देयर एक्जिस्ट एटलिस्ट, एटलिस्ट माने मिनिमाम कमपक्षे एकटा मान थाकबे, एटलिस्ट वन वैल्यू, वन वैल्यू अफ एक्स, मन कर एक्सर एक एटलिस्ट वन वैल्यू अफ एक्स बिटुईन, बिटुईन ए एंड बी, मान ए और बी इंटरवेलर मध्य, ये इंटरवेल ए बी, ए बी इंटरवेलर मध्य जो एक मान थाकबे कम से कम एंड एक मान थाकबे जे पॉइंटे एक मान थाकबे जाते करे फंक्शनटार डेरिवेटिव जीरो होबे, साच दैट एफ डैश सी इक्वल टू जीरो। ओके, तार माने हच्छे कि बोलछे जे तीनटे शर्त जदि सैटिस्फाई करे फंक्शनटा ताहले ए आर बी एर मध्य अर्थात ए इंटरवेले ए थेके बी इंटरवेलर मध्य कम से कम एक मान थाकबे फंक्शने जे पॉइंटे, से पॉइंटे जदि सी हय एटलिस्ट वन पॉइंट बिटुईन ए एंड बी, एटलिस्ट वन वैल्यू अफ, एटलिस्ट वन वैल्यू अफ एक्स, ओके एटलिस्ट वन वैल्यू अफ एक्स, मन करो एक्स इक्वल टू सेटा हच्छे सी पॉइंट, तहले से सी पॉइंटे फंक्शनटार वैल्यू कत हबे जीरो, एफ डैश सी इक्वल टू जीरो। एटा हच्छे रोल्स थियोरी। तो ये रोल्स थियोरिमेर ज्यामितिक प्रकाशटा जतक्षण ना दिच्छी तोमादेर आरो क्लियरलि बुझते पारबे ना, अर्थात एइटा धरे बुझते पेरेछो ज्यामितिक प्रकाशटा आमि दिच्छी एखन जियोमेट्रिकल रिप्रेजेंटेशन। तो जियोमेट्रिकल इंटरप्रिटेशनटा दिले तोमादेर आरो कन्सेप्टटा पुरो क्लियर हये जाबे, सुतरां भालो करे देखो, तारपर आमि एक्सारसाइज आसबो, एक्सारसाइजटा पर आसछि कारण रोल्स थियोरी मान मीन भ्यालू थियोरी, लाग्रांज मीन भ्यालू थियोरी कन्सेप्ट क्लियर ना करले तुम्हारे अंकड़ा करते समस्या हो।
तो भालो कर देखे नाओ। अच्छा तुम्हारा खाता क्योंकि तुले ने थियोरम जगह बोल खाता तुले ने ठीक है। तो ये हे जिओमेट्रिकल इंटरप्रिटेशन अफ रोल्स थियोरि। तो जिओमेट्रिकल इंटरप्रिटेशन मैं जैमितिक व्याख्या कि भाव जैमिति प्रकाश कर रोल्स थियोरम के जो बोझालम तुम्हारे से जैमितिकटा देखे नाओ। ओके एर जैमितिकटा ये हे तुम वाई एक्सिस और ये एक्स एक्सिस। ओके और ये हे वाई एक्सिस एट एक्स एक्सिस ठीक है। भलोक देखे नाओ। तो मन कर एक कार्व वाई इक्वल टू एफ एक्स जो कार्व का क्या अच्छा ना ये कार्व का देखो ये कार्व का बोले ये कार्व का कि ए इंटरवेले ए थे बी इंटरवेले संतत तई तो। तो संतत मान कि जे को जगह तुम जो सिम्पलि संतत मान जी एक पेन नहीं ड्र करो एक पॉइंट थे एक पॉइंट पॉइंट पर्यंत तेल से कोकम तुम पेन उठाबे ना ना उठिए कन्टिन्यूस जी ड्र करो तेल से संतत तेल धरो एखान उठालम एखान स्टार्ट कर लम ये पॉइंट मन करो ये पॉइंट स्टार्ट कर लोके ये ए पॉइंट ए पॉइंट ये पॉइंट उठिए हमें यहाँ के नहीं आस ठीक है। ये मन कर उठिए नहीं आसे हमें यहाँ के ये बराबर टानब ओके। तो एखन देखो ये पॉइंट मन करो हमें बी बी ते रखल क्लियर तुम्हें एखन देखो ये पॉइंट ए पॉइंट बी तेल क्यों बला जो फांगशन तो फांगशन मान कि फांगशन एक कार्व जो फांगशन मान फांगशन एक कार्व है मैं वक्र फांगशन मान जो फांगशन एक ग्राफ है ग्राफ मान हम वक्र ठीक है। से वक्रता विभिन्न रकम वक्र होते तो से ही फांगशन ये वक्रता ड्र कर लम तो फांगशन का क्या आज ना ए थे बी इंटरवेले हे कि पॉइंट कि ना ये पॉइंट हे एक्स इक्वल टू ए पॉइंट और यार चे एक्स इक्वल टू बी पॉइंट पुरो क्लियर तेल ए थे बी पॉइंटर मध्य फांगशन के ड्र कर कन्टिन्यूसलि जखने वाले एफ ए इक्वल टू एफ बी कंडिशन सैटिस्फाई कर एफ ए इक्वल टू एफ बी मान कि ना ये जी ए पॉइंट है तेल पॉइंट जो एर इक्वेशन कि एर इक्वेशन हे वाई इक्वल टू एफ एक्स तेल पॉइंट एक्सर मान ए जी एखे बसाओ तेल क्या भैलूटा कि एफ ए तेल पॉइंट बसाले भैलूट है एफ ए मैंने यार चे एक्सर मान ए मैं भूज एपसिसा और पॉइंट हे ओर्डिनेट तर मैं पॉइंट हो जाए पॉइंट हो जाए ए कमा एफ ए। ओके ए पॉइंट हो गलो ए कमा एफ ए ये हो गलो ए पॉइंट और तर मैं यान डिस्टेंसटा कत हो जाए एफ एखान डिस्टेंसटा हो जाए एफ ए क्लियर सिमिलारलि बी पॉइंट हो जाए बी कमा एफ बी तईना पॉइंट ये हो जाए एफ बी तर मैं ये क्या हे पॉइंट चीजें भूज बी और यहाँ से कोटी कोटी हे एफ बी एखे कोटी एफ ए और भूज हे ए कमा एफ ए बी कमा एफ बी तेल तुम पे जा एफ ए इक्वल टू एफ बी दुटो समान होते दुटो समान हो फांगशन देखो कन्टिन्यूस कोथाओ हमारे हाथ उठे क्यों कन्टिन्यूसलि ड्र करी तर मैं हे कन्टिन्यूस हलो फांगशन और फांगशन होते हैं ए थे बी ओपेन इंटरवेल डिफारेंशिएबल अवकलनजोग्य तीनटे जदि है तर मैंने जे दे एक्जिस्ट एट लिस्ट वन भैल्यू अफ एक्स मैं एक्सर एर मध्य ए थे बी एर मध्य कम से कम एट लिस्ट वन भैल्यू मिनिमाम एक पॉइंट थको दुटो थकते तीनटे थकते कम से कम एक पॉइंट थको जे पॉइंटे फांगशनटार डेरिवेटिव है जिरो तर मैंने कि फांगशनटार डेरिवेटिव जिरो मैंने वो पॉइंटे तुम जो एक टैंजेंट ड्र करो स्पर्शक ड्र करो से टैंजेंट है एक्स अक्षर समान्तरल कारण एक्स अक्षर समान्तरल है क्या एक्स अक्षर समान्तरल है ना एक्स अक्षर प्रवणता कत जिरो एक्स अक्षर प्रवणता मैंने ग्रेडियंट प्रवणता के इंग्रेजी बोले ग्रेडियंट तो प्रवणता हे जिरो एक्स अक्षर और प्रवणता जो जिरो है तेल एक्स अक्षर समान्तरल जो सरलरेखा तर प्रवणता कत हो जिरो है कारण दुटो सरलरेखार समान्तरल हम तर प्रवणता समान है मने रखबे तुम्हारा स्ट्रेट लाइने करो हमें स्ट्रेट लाइने जो भिडियो बनाब तक तुम्हारा और स्पेशल भाव बुझिए देव एख आपात ये दुटो सरलरेखा जो समान्तरल है तर प्रवणता व ग्रेडियंट समान है तेल ये जे पॉइंट हे एक पॉइंट हे एक पॉइंट तीनटा पॉइंट पासी मिनिमाम एक पॉइंट थको ये तीनटे पॉइंट पासी तेल ये जो तुम टैंजेंट ड्र करो टैंजेंट है टैंजेंट धरो ये सी पॉइंट धरो ये डी पॉइंट एट धरो ई पॉइंट तो तीनटे पॉइंट जो तुम टैंजेंट ड्र करो तेल से ही टैंजेंट हो जाए पैराल टू एक्स एक्सिस ये एक टैंजेंट ड्र कर ले
এই ট্যাঞ্জেন্ট হয়েছে প্যারালাল টু এক্স অ্যাক্সিস, ই পয়েন্টে ডি পয়েন্টে ড্র করলে ই পয়েন্টে একটা ট্যাঞ্জেন্ট ড্র করলে সেটা প্যারালাল টু এক্স অ্যাক্সিস। ক্লিয়ার হলো? তাহলে কমসে কম একটা পয়েন্ট থাকবে, এখানে তো তিনটা পয়েন্ট পেয়েছি, দুটো পয়েন্টে থাকতে পারে, মানে একটা পয়েন্ট থাকবে যে পয়েন্টে তুমি যদি একটা ট্যাঞ্জেন্ট ড্র করো সেই ট্যাঞ্জেন্ট হবে এক্স অক্ষের সমান্তরাল, অর্থাৎ ওই পয়েন্টে ফাংশনের ডেরিভেটিভ হবে জিরো। কেন ডেরিভেটিভ জিরো? না, ডেরিভেটিভ জিরো মানে কি, ফার্স্ট ডেরিভেটিভ জিরো মানে হচ্ছে কি এক্স অক্ষের সমান্তরাল, সমান্তরাল মানে কি এর প্রবণতা আর এর প্রবণতার চেয়ে জিরো সমান, ঠিক আছে, এর প্রবণতা, এর প্রবণতা সমান, তাহলে এক্স অক্ষের প্রবণতা কত, জিরো, তাহলে সুতরাং এর প্রবণতা হবে জিরো। তার মানে এইখানে এই পয়েন্টে ফাংশনের, ফাংশনের প্রবণতা মানে কি ডেরিভেটিভ, তার মানে এই পয়েন্টে ফাংশনের ডেরিভেটিভ কত, এফ ডেস এক্স, আর কোন পয়েন্ট হচ্ছে সি পয়েন্টে, তাহলে এক্সের জায়গায় সি বসালে এফ ডেস সি, তাহলে এর প্রবণতা কত হবে, না এর প্রবণতার সঙ্গে সমান, এক্স অক্ষের প্রবণতা কত, জিরো, সুতরাং এর প্রবণতা হবে জিরো। তাহলে এখানে এফ ডেস কত হবে, এই পয়েন্টে যদি একটা ভ্যালু থাকে এই পয়েন্টের প্রবণতা কত হবে, জিরো। এটা যদি সি পয়েন্ট হয়, এটা যদি আর একটা পয়েন্ট হয়, তাহলে এখানে প্রবণতা কত হবে, জিরো, এখানে প্রবণতা হবে জিরো। এইভাবে হচ্ছে কি ব্যাপারটা, এই হচ্ছে জিওমেট্রিক্যাল রিপ্রেজেন্টেশন অফ রোলস থিওরি। প্রো ক্লিয়ার? এখান থেকে একটা জিনিস মনে রাখবে যে এফ এক্স হচ্ছে একটা পলিনোমিয়াল ফাংশন, এফ এক্স তো একটা পলিনোমিয়াল ফাংশন, সো এফ এক্স একটা যদি পলিনোমিয়াল ফাংশন হয়, তাহলে যদি এফ এক্স ইকুয়াল টু পলিনোমিয়াল ফাংশন, তাহলে এফ এক্স ইকুয়াল টু জিরো যে সমীকরণটা, তার দুটো রিয়েল রুটস থাকবে, সেই দুটো রিয়েল রুটস যদি থাকে তাহলে অ্যাটলিস্ট ওয়ান রুট থাকবে এফ ডেস এক্স ইকুয়াল টু জিরো সমীকরণের। ক্লিয়ার হলো, বোঝা গেল ব্যাপারটা? আমি এখানে লিখে দিচ্ছি তোমাদের একটু, যে ইফ এফ এক্স ইজ এ পলিনোমিয়াল, এটা মনে রাখবে, এটা নোট, তোমাদের এটা মনে রাখবে, ইম্পর্ট্যান্ট, এফ এক্স ইজ এ পলিনোমিয়াল, দেন যদি এফ এক্স একটা পলিনোমিয়াল হয়, পলিনোমিয়াল ফাংশন মানে কি, মনে করো একটা দ্বিঘাত রাশি বা ত্রিঘাত রাশি বা যত পারের রাশি সেটাকে পলিনোমিয়াল বলে, পলিনোমিয়াল ফাংশন, পলিনোমিয়াল, দেন বিটুইন, বিটুইন টু রিয়েল রুটস, টু রিয়েল রুটস অফ ইকুয়েশন এফ এক্স ইকুয়াল টু জিরো, তার মানে এফ এক্স যদি একটা পলিনোমিয়াল ফাংশন হয়, তাহলে এফ এক্স ইকুয়াল টু জিরো সমীকরণে দুটো রিয়েল রুটস, দেয়ার ইজ অলওয়েজ, অলওয়েজ এ রিয়েল রুট অফ ইকুয়েশন এফ ডেস ইস ইকুয়াল টু জিরো, এফ ডেস ইস ইকুয়াল টু জিরো। ওকে, ব্যাপারটা বোঝা গেল তো? সুতরাং এই নোটটা তোমরা ইম্পর্ট্যান্ট, এই নোটটা তোমরা মনে রাখবে, ভালো করে দেখে নাও। আর পড়েছি এফ এক্স যদি একটা পলিনোমিয়াল ফাংশন হয়, তাহলে এফ এক্স ইকুয়াল টু জিরো একটা হচ্ছে সমীকরণ হয়ে গেলো, এই ইকুয়েশনের সমীকরণের যদি দুটো রুট থাকে তাহলে এই এটাকে যদি ডেরিভেটিভ করো তাহলে কী হবে, ডেরিভেটিভ ইকুয়াল টু জিরো হয়েছে এফ ডেস এস ইকুয়াল টু জিরো, তাহলে এর কমসে কম অ্যাটলিস্ট এই যে ইজ অলওয়েজ এ রিয়েল রুট, মানে অ্যাটলিস্ট ওয়ান রুট থাকবে, এর কমসে কম একটা রুট থাকবে, এটা মনে রাখবে। এরপর আমি তোমাদের মিন ভ্যালু থিওরিম বলি, মিন ভ্যালু থিওরিম বোঝানোর পরে আমি অঙ্ক শুরু করবো, ঠিক আছে, না এখন অঙ্ক শুরু করবো, তারপর আবার মিন ভ্যালু থিওরিম বলবো, তারপর আবার মিন ভ্যালু থিওরিমে অঙ্ক দেবো, এরকম না করে আগে থিওরিমটা বলে দিলাম, রোলস থিওরিমটা বললাম, রোলস থিওরিম পুরো কনসেপ্টটা ক্লিয়ার হলো তোমাদের, এরপর আমি মিন ভ্যালু থিওরিমটা বলছি, তোমরা খাতাতে তুলে নেবে ভালো করে। ওকে, মিন ভ্যালু থিওরিম, মিন ভ্যালু থিওরিম সংক্ষেপে MVT, এটা হচ্ছে অ্যাকচুয়ালি লাগ্রাঞ্জ করেছিল, এই জন্য হচ্ছে লাগ্রাঞ্জ ম্যাথামেটিশিয়ান, লাগ্রাঞ্জের মিন ভ্যালু থিওরিম বা মিন ভ্যালু থিওরিম অর লাগ্রাঞ্জ মিন ভ্যালু থিওরিম বলতে পারো। তো মিন ভ্যালু থিওরিম বলেছে যদি কোনো ফাংশন এফ এক্স, ইফ এনি ফাংশন এফ এক্স এ রিয়েল ভ্যালুড ফাংশন, রিয়েল ভ্যালুড ফাংশন মানে কি, না এর সবসময় ভ্যালু হচ্ছে রিয়েল হবে, তো রিয়েল ভ্যালুড ফাংশন অফ এক্স ইজ ডিফাইন ইজ এ রিয়েল ভ্যালুড ফাংশন, মানে ভ্যালু সবসময় রিয়েল হবে, রিয়েল ভ্যালুড ফাংশন আর কিছুই নয়, রিয়েল ভ্যালুড ফাংশন, ঠিক আছে, অফ এক্স ইন, এটা আমরা ধরে নিচ্ছি কি, লেট এফ এক্স ইজ এ রিয়েল ভ্যালুড ফাংশন অফ ইন এ লেস দেন ইকুয়াল টু এক্স লেস দেন ইকুয়াল টু বি, ঠিক আছে, এমনভাবে সাজ দেয়, তিন কন্ডিশন আছে এখানে, কিন্তু কন্ডিশন দুটো, আর আমরা রোলস থিওরেমে কন্ডিশন কটা ছিল, তিনটে, ক্লিয়ার, এখানে হচ্ছে দুটো কন্ডিশন, এক নম্বর হচ্ছে ফাংশনটা কন্টিনিউয়াস হবে, ওকে, ইট ইজ কন্টিনিউয়াস ইন এ লেস দেন ইকুয়াল টু এক্স লেস দেন ইকুয়াল টু বি, ঠিক আছে,
এটা মানে হচ্ছে এই পয়েন্টে কন্টিনিউয়াস মানেটা কি, মানে এ পয়েন্টে টাচ করবে, এ পয়েন্ট থেকে টাচ করবে, এ পয়েন্টে ছেড়ে তো নয়, এ পয়েন্টে টাচ করবে, এই জন্য ইকুয়াল টু এখানে ইন্টু, এটা এই ক্লোজ ইন্টারভেলে এই ফাংশনটা কন্টিনিউয়াস হবে। অ্যান্ড দু নম্বর হতে হবে, দু নম্বর হতে হবে ডিফারেনশিয়াল হবে, ইট উইল বি, ইট উইল বি, ইট ইজ ডিফারেনশিয়াল মানে ডেরিভেবল, অবকলনযোগ্য, ডিফারেনশিয়াল ইন, ডিফারেনশিয়াল সবসময় ওপেন ইন্টারভেলে। ওকে, তাহলে এই দুটো কন্ডিশন যদি ফাংশনটা স্যাটিসফাই করে তাহলে বলছে দেন দেয়ার, দেন দেন তাহলেই হবে, দেন দেয়ার, দেয়ার ইজ অ্যাট লিস্ট মানে কমপক্ষে, দেয়ার ইজ অ্যাট লিস্ট ওয়ান ভ্যালু অফ এক্স, ওয়ান ভ্যালু অফ এক্স, ঠিক আছে। মনে করে এক্সের ভ্যালুটা হচ্ছে গিয়ে বললাম সে এক্স ইকুয়াল টু সি, সি এ নিলাম, দেয়ার অ্যাট লিস্ট ওয়ান ভ্যালু অফ এক্স, এক্স ইকুয়াল টু সি বিটুইন এ অ্যান্ড বি, ইন এ লেস দেন এক্স লেস দেন বি, ওকে, সাজ দ্যাট, রোলস থিওরেম কী ছিল, না রোলস থিওরেম ছিল এফ ডেস সি ইকুয়াল টু জিরো, এখানে হচ্ছে কী হবে না এফ ডেস সি ইকুয়াল টু, এফ ডেস সি ইকুয়াল টু হয়ে যাবে এফ বি মাইনাস এফ এ বাই বি মাইনাস এ, ক্লিয়ার। রোলস থিওরেম কী ছিল, রোলস থিওরেম ছিল একবার দেখিয়ে দিচ্ছি তাহলে ক্লিয়ার হবে জিনিসটা, তাহলে ডিস্টিংগুইশটা মানে রোলস থিওরেম, রোলস থিওরেম আর মিন ভ্যালু থিওরেম এই দুটোর পার্থক্যটা পুরো বোঝা যাবে, যে অ্যাটলিস্ট ওয়ান ভ্যালু বিটুইন এ অ্যান্ড বি, এ আর বি এম, বি এর মধ্যে কমসে কম একটা ভ্যালু থাকবে, দেখুন দুটো আছে তিনটে আছে থাকতে পারে, কিন্তু একটা ভ্যালু থাকবে যেখানে এফ ডে সিটা জিরো হবে, মানে এটা এক্স অক্ষের প্যারালাল হবে, তাই তো সমান্তরাল হবে, তেমন এফ ডে সি ইকুয়াল টু জিরো, এখানে বলেছে যে অ্যাটলিস্ট ওয়ান ভ্যালু বিটুইন এ অ্যান্ড বি, যাতে করে ফাংশনটার ডেরিভেটিভ জিরো না হয় এইটা হবে, এফ বি মাইনাস এফ এ বাই বি মাইনাস এ, তার মানে কী হচ্ছে, বা এটা আমি এইটা হচ্ছে বলেছে মিন ভ্যালু থিওরি, এটা জিওমেট্রিক্যাল রিপ্রেজেন্টেশনটা দিচ্ছি আমি, তাহলে জিনিসটা পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে যতক্ষণ না তোমরা জ্যামিতিক প্রকাশটা বুঝতে পারছো, জিওমেট্রিক্যাল ইন্টারপ্রিটেশন। ওকে, লাগ্রাঞ্জ মিন ভ্যালু থিওরি, মিন ভ্যালু থিওরিমে জিওমেট্রিক্যাল ইন্টারপ্রিটেশন অফ লাগ্রাঞ্জ মিন ভ্যালু থিওরিমটা আমি তোমাদের বলছি, একটু দেখে নাও, মনে করো এটা ওয়াই এক্সিস, ওকে, আর এটা এক্স এক্সিস, ঠিক আছে। এখন দেখো এটা কার্ভ ড্র করছি, যে কার্ভটা হচ্ছে যেটা বললাম যে কার্ভটা হচ্ছে তোমার এ থেকে বি এর মধ্যে এই পয়েন্টের মধ্যে কার্ভের যে কার্ভটা অর্থাৎ এই ফাংশনের যে এই ফাংশন মানে এই ফাংশনের যে কার্ভটা এই ইন্টারভেলের মধ্যে কন্টিনিউয়াস, ওকে, তো কার্ভটা ধরে নাও এরকম একটা কার্ভ, এর হচ্ছে একটা কার্ভ, তাহলে এই পয়েন্টটা কত, এই পয়েন্টটা মনে করো এটা এক্স ইকুয়াল টু এ পয়েন্ট, ক্লিয়ার, যেটা হচ্ছে ইকুয়াল টু এ পয়েন্ট, আর বি পয়েন্ট, এ থেকে বি পয়েন্টের মধ্যে ফাংশন, তাহলে এটা হচ্ছে গিয়ে এক্স ইকুয়াল টু বি পয়েন্ট, ওকে, তাহলে এ থেকে বি পয়েন্টের মধ্যে ফাংশনটা আমি ড্র করলাম কন্টিনিউয়াসলি, মানে এখান থেকে কিন্তু ওপেন করিনি, হাত উঠাইনি, এখান থেকে ধরে কন্টিনিউয়াস, একদম হাত উঠেনি, কন্টিনিউয়াস হলো, তাহলে এই ফাংশনটা এফ থেকে বি পয়েন্টের মধ্যে ফাংশনটা কন্টিনিউয়াস, তার মানে এই ফাংশনটার যদি কী হয় না, এই ফাংশনটা হচ্ছে ওয়াই ইকুয়াল টু এফ এক্স, তাহলে ওয়াই ইকুয়াল টু যদি এফ এক্স ফাংশনটার ইকুয়েশন হয় এই এই গ্রাফটা, তাহলে এই এক্সের জায়গায় এ বসা বি বসালে কত হবে এফ বি, তাহলে এই ভ্যালুটা কত হয়ে যাবে এফ বি, আর এই ভ্যালুটা হয়ে যাবে এফ এ, তার মানে এখান থেকে এই ভ্যালুটা হয়ে যাচ্ছে এফ এ, ক্লিয়ার, এখান থেকে এই ভ্যালুটা হয়ে যাচ্ছে এফ এ, আর এখান থেকে এই ভ্যালুটা হয়ে যাবে কত হবে এফ বি, তাই না। আচ্ছা এই দুটো পয়েন্ট, এই দুটো কিন্তু আলাদা, দেখো এফ এ আর এফ বি দুটো কিন্তু ডিফারেন্ট, এটা হচ্ছে রোলস থিওরিম আর মিন ভ্যালু থিওরিমের মেন পার্থক্য, রোলস থিওরিমে কী ছিল এফ এ ইকুয়াল টু এফ বি, বাট ইন দ্য মিন ভ্যালু থিওরিম, মিন ভ্যালু থিওরিমে এফ এ আর এফ বি দুটো আলাদা ডিফারেন্ট, তাহলে এখন এই দুটো পয়েন্টে তাহলে এই পয়েন্টের কোঅর্ডিনেট কত হবে বি কমা এফ বি, আর এই পয়েন্টটা ধরে নাও বি, আর এই পয়েন্টটা এ, তাহলে এ পয়েন্টের কোঅর্ডিনেট কত হবে এ কমা এফ এ, এটা এ আর এটা এফ এ, এটা বি আর এটা এফ বি, হয়ে গেল। এরপরে এই যে এন পয়েন্ট, এন পয়েন্ট
আমরা যদি এটা ড্র করি মানে এন পয়েন্ট মানে এটা কত হবে, ধরো এটা কার্ভ হলো তো, এখানে আমরা যদি যোগ করি এটা তাহলে কী হবে, এই কার্ভের এটা হচ্ছে একটা কর, এটা হয়ে গেল কর মানে জে, ঠিক আছে, বাংলাতে বলা হয় জে। মিন ভ্যালু থিওরেম বলছে যে দেয়ার অ্যাটলিস্ট ওয়ান ভ্যালু অফ এক্স সেস এক্স ইকুয়াল টু সি ইন বিটুইন এ এন্ড বি, এ এন্ড বি মানে এ থেকে বি, বি এর মধ্যে মানে এ থেকে বি পয়েন্টের মধ্যে যে অ্যাটলিস্ট একটা পয়েন্ট থাকবে সি, যেখানে এফ ডেস ইকুয়াল টু হবে এইটা, অর্থাৎ এটা বলতে চাইছে যে এ থেকে বি এর মধ্যে যে কর্ডটা হচ্ছে তার মধ্যে যদি কোনো একটা পয়েন্ট যদি এখানে সি হয়, মনে করো এই পয়েন্টটা হচ্ছে একটা সি, তাহলে এই সি পয়েন্টে তুমি যদি কোনো ট্যাঞ্জেন্ট ড্র করো তা সেই ট্যাঞ্জেন্ট হবে এই কর্ডের সমান্তরাল, যে কোনো পয়েন্টে, এ পয়েন্ট বি পয়েন্টে বাদ দিয়ে, এক্সাক্ট এ পয়েন্ট এক্সাক্ট বি পয়েন্টে বাদ দিয়ে ছেড়ে দিয়ে এর মধ্যে কোনো পয়েন্টে তুমি যদি ট্যাঞ্জেন্ট ড্র করো তা সেই পয়েন্টে কোনো পয়েন্ট ধরে নাও সি, তো সেই পয়েন্টে ট্যাঞ্জেন্ট হবে এই কর্ডের সঙ্গে সমান্তরাল, এটি হচ্ছে ব্যাপার। তাহলে এইটা যদি এইটা এইভাবে হয় তাহলে এইভাবে সমান্তরাল, অর্থাৎ তার মানে এখানে হয়ে যাবে এই কর আর এই এই ট্যাঞ্জেন্টটা সমান্তরাল, ঠিক আছে। তাহলে এই হচ্ছে গিয়ে ট্যাঞ্জেন্ট, ট্যাঞ্জেন্ট অ্যাট দ্য পয়েন্ট সি, এটা হচ্ছে সি পয়েন্ট, সি পয়েন্টে ট্যাঞ্জেন্ট, ট্যাঞ্জেন্ট অ্যাট সি, তাহলে সি পয়েন্টে ট্যাঞ্জেন্ট এটা কত, এক্স ইকুয়াল টু সি, এক্স ইকুয়াল টু সি পয়েন্ট, এটা সি, তাহলে সি পয়েন্টে ট্যাঞ্জেন্ট হচ্ছে কি না এবি কর্ডের সঙ্গে সমান্তরাল, দেয়ারফোর তাহলে এইটা এটা যদি সমান্তরাল হয় প্যারালাল হয় ট্যাঞ্জেন্ট অ্যাট এক্স ইকুয়াল টু সি ইজ প্যারালাল টু, প্যারালাল টু প্যারালাল সিম্বল দিয়ে দিলাম, ঠিক আছে, প্যারালাল টু কর এ বি, এ বি করের সমান্তরাল, তাহলে সমান্তরাল যদি হয় তাহলে এবি পয়েন্ট, এবি স্ট্রেট লাইন, এবি একটা কর, তাই এই করের প্রবণতা কত হবে, গ্রেডিয়েন্ট, এবি করের প্রবণতা কত হবে, গ্রেডিয়েন্ট অফ কর এবি, এবি করের, এবি করের গ্রেডিয়েন্ট হয়ে যাবে না এবি করের এ পয়েন্ট বি পয়েন্টের কোঅর্ডিনেট কত, বি এফ বি আর এটা এ এফ এ, তাহলে এর প্রবণতা বা গ্রেডিয়েন্ট কত হবে না এফ বি মাইনাস এফ এ, তাই না, ফর্মুলা কী হয় ওয়াই টু মাইনাস ওয়াই ওয়ান বাই এক্স টু মাইনাস এক্স ওয়ান, এটাই প্রবণতার ফর্মুলা গ্রেডিয়েন্ট, তাহলে এখানে কত আছে এফ বি এফ এ, তাহলে এফ বি মাইনাস এফ এ ডিভাইডেড বাই বি মাইনাস এ এক্স টু মাইনাস এক্স ওয়ান, বি মাইনাস এ, এটা হলো গ্রেডিয়েন্ট অফ এবি মানে এবি করের প্রবণতা, আর এর প্রবণতা সি পয়েন্টে এর প্রবণতা, এর প্রবণতা কত এফ ডেস সি, অ্যাট পয়েন্ট সি অ্যাট এক্স ইকুয়াল টু সি গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্ট অফ ট্যাঞ্জেন্ট, ট্যাঞ্জেন্ট ইজ এফ ডেস সি, এখন এই দুটো সমান্তরাল, তার যদি দুটো সমান্তরাল হয় তাহলে এর প্রবণতা এর প্রবণতা সমান হবে, অর্থাৎ এফ ডেস সি ইকুয়াল টু এফ বি মাইনাস এফ এ ডিভাইডেড বাই বি মাইনাস এ, তো সুতরাং এটা খুব ইম্পর্ট্যান্ট, ভালো করে দেখে নাও, পুরো ক্লিয়ার হলো, তার মানে এ বি ছেড়ে এর মধ্যে যে কোনো পয়েন্টে একটা ট্যাঞ্জেন্ট ড্র করলে সেই ট্যাঞ্জেন্টটা হবে ওই কার্ভের এ বি যে কর জে সেই জের সঙ্গে সমান্তরাল, জের সঙ্গে সমান্তরাল, তাহলে জের প্রবণতা পেয়েছো এই পয়েন্ট দুটো পেয়ে গেলে, তাহলে জের প্রবণতা পেয়েছো ওয়াই টু মাইনাস ওয়াই বা এক্স টু মাইনাস এক্স ওয়ান ফর্মুলা দিয়ে, এখান থেকে তাহলে জের প্রবণতা ইকুয়াল টু এই দুটো সমান্তরাল হলে তাদের প্রবণতা সমান হবে, প্রবণতা অর্থাৎ গ্রেডিয়েন্ট সমান হবে, সুতরাং কর্ডের প্রবণতা এবং এই সি পয়েন্টের যে ড্রন ট্যাঞ্জেন্ট যে স্পর্শক টানা হলো সেই স্পর্শকের প্রবণতা সমান হবে, সুতরাং এফ ডেস ইকুয়াল টু এইটা, কারণ এই স্পর্শকের প্রবণতা কী হবে সি পয়েন্টে, স্পর্শকের প্রবণতা মানে হচ্ছে যে ডেরিভেটিভ এফ ডেস এক্স ডেরিভেটিভটি হচ্ছে প্রবণতা, ঠিক আছে, সুতরাং সমান হলো, ওকে এফ ডেস ইকুয়াল টু এইটা, এটা হচ্ছে জিওমেট্রিক্যাল রিপ্রেজেন্টেশন। আচ্ছা, একটা জিনিস বলি যে রোলস থিওরিম আর মিন ভ্যালু থিওরিমের এর যে প্রমাণ প্রুফ, এই প্রুফ কিন্তু তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত নয়, ক্লাস টুয়েলভের সিলেবাসে এই প্রমাণ নেই, ঠিক আছে, তোমাদের একটা জিনিস বলে দিই, এটা মনে রাখবে মিন ভ্যালু থিওরিমের এই নোটটা মনে রাখবে, এটা কিন্তু অঙ্কের ক্ষেত্রে কাজে লাগে, সেটা হচ্ছে এফ অফ এক্স প্লাস এইচ, ওকে এফ অফ এক্স প্লাস এইচ ইকুয়াল টু এফ এক্স প্লাস এইচ ইন্টু এফ ডেস এক্স প্লাস থিটা এইচ, এই রিলেশনটা মনে রাখতে হবে, নোটের মধ্যে দিলাম, যদি বলে এটা কী করে আসছে, আসছে এই মিন ভ্যালু থিওরিম থেকেই আসছে, কী করে আসছে না দেখো, এখানে যে এটা হচ্ছে এ
আর এটা কত বি, এটা তো অরিজিন, তাহলে এখান থেকে এই ডিফারেন্সটা কত হবে বি মাইনাসে, তাহলে বি মাইনাসে এটাকে যদি এইচ ধরা যায় তাহলে কি হবে, তো লেট বি মাইনাস এ ইকুয়াল টু এইচ, তাহলে বি মাইনাস এ ইকুয়াল টু যদি এইচ হয় তাহলে বি ইকুয়াল টু কত হবে এখান থেকে এ প্লাস এইচ, তাই নয় কি? কারণ এই যে এটা যদি এ হয়, এটা যদি এইচ হয় তাহলে এখান থেকে এটা এই, তাহলে এই পয়েন্ট এ কমা জিরো, আর এখান থেকে এ প্লাস এইচ, মানে এটা হয়ে যাচ্ছে এ প্লাস এইচ, তাহলে এটা হচ্ছে এই পয়েন্ট এ কমা জিরো আর এই পয়েন্টটা এ প্লাস এইচ কমা জিরো হয়ে গেল। এরপরে ধরে নাও নাও সি এর মান এ থেকে বি এর মধ্যে, তাই তো, সি এর মান তো নিশ্চয়ই এ থেকে বি এর মধ্যে, এটা তো আমরা জানি সি এ থেকে এ মানে বি এর মধ্যে, তাহলে কী হচ্ছে সি ইকুয়াল টু কত হবে, সি ইকুয়াল টু হয়ে যাবে এ প্লাস থিটা এইচ, মানে এ প্লাস থিটা ইন্টু বি মাইনাস এ, হোয়ে আর থিটা লাই বিটুইন জিরো অ্যান্ড ওয়ান, থিটার মান যদি জিরো থেকে একের মধ্যে হয় তাহলে যে বি মাইনাস এর যে ডিফারেন্সটা সেটা হচ্ছে থিটার সঙ্গে মাল্টিপ্লাই করলে এ প্লাস এইচ হচ্ছে, অর্থাৎ খুব ক্ষুদ্র মান, তাহলে এ প্লাস এটা হয়ে যাবে এ প্লাস থিটা এইচ, এটা হয়ে গেল সি, ক্লিয়ার? তো সি হয়ে গেল এ প্লাস থিটা এইচ। এখন দেখো তাহলে এই পয়েন্টটা কত, না এইটা হচ্ছে এ আর এই পয়েন্টটা কত এ প্লাস এইচ, তাহলে এটা যদি এ হয় তাহলে এর ভ্যালুটা কত এফ এ, আর এই পয়েন্টটা যদি এ প্লাস এইচ হয়, এই পয়েন্টটা যদি এ প্লাস এইচ হয় তাহলে এইটা বি কত হবে, বি এর জায়গায় বসাবে এ প্লাস এইচ, মানে এটা হয়ে যাচ্ছে এফ অফ এ প্লাস এইচ, তাহলে ডিফারেন্সটা কত হচ্ছে এই যে এফ বি মাইনাস এফ এ, মানে এফ অফ এ প্লাস এইচ মাইনাস এফ এ, তাই না, ডিভাইডেড বাই, ডিভাইডেড বাই কত হবে এই যে এ প্লাস এইচ মাইনাস এ প্লাস এইচ মাইনাস এ, ক্লিয়ার? ইকুয়াল টু হয়ে যাবে এফ ড্যাশ, এফ ড্যাশ কি, এফ ড্যাশ সি, এফ ড্যাশ সি, তাহলে অর এখান থেকে হয়ে যাবে এ কেটে যাবে এইটা যাবে এইচ, এফ অফ এ প্লাস এইচ মাইনাস এফ এ ইকুয়াল টু এফ ড্যাশ সি, সিটা কত বেরোলো বার করলাম, সিটা আমাদের বেরোলো এ প্লাস থিটা এইচ, ক্লিয়ার? তাহলে এটা হয়ে যাবে এ প্লাস থিটা এইচ, ওকে। অর আচ্ছা, যে জিনিসগুলো আমি তোমাদের দিচ্ছি এগুলো কিন্তু খাতাতে তুলে নেবে, খাতাতে তুলে ভালো করে প্র্যাকটিস করবে, এখান থেকে যে টাইপের অঙ্ক আসবে সেগুলো আমি বলে দিচ্ছি এবং আমি সলভ করে দিচ্ছি এক্সারসাইজে, দেখে নাও। তাহলে এটা কি হবে, এফ অফ এ প্লাস এইচ মাইনাস এফ এ ইকুয়াল টু এইচ ইন্টু এফ ড্যাশ এ প্লাস থিটা এইচ, ওকে। তো এ হচ্ছে একটা পার্টিকুলার ভ্যালু, তাহলে এর জায়গায় আমরা যদি এক্স বসিয়ে দিই, রিপ্লেস করে দিই, রিপ্লেস এ বাই এক্স, তাহলে নাও রিপ্লেসিং, নাও রিপ্লেসিং এ বাই এক্স, এর জায়গায় আমরা কেন এক্স রিপ্লাই করছি না, ইন জেনারেল করছি, এ মানে একটা পার্টিকুলার ভ্যালুর জন্য, এক্সের ভ্যালু এর জন্য হয়েছে, তাহলে যে কোনো ভ্যালু হতে পারে, তাহলে এর জায়গায় আমরা যদি এক্স বসিয়ে দিই তাহলে এটা কত হয়ে যাবে, এফ অফ এক্স প্লাস এইচ মাইনাস এফ অফ এক্স ইকুয়াল টু এইচ ইন্টু এফ ড্যাশ এক্স প্লাস থিটা এইচ, অর এটা হয়ে যাবে এফ অফ এক্স প্লাস এইচ ইকুয়াল টু এফ এক্স প্লাস এইচ ইন্টু এফ ড্যাশ এক্স প্লাস থিটা এইচ, বোঝা গেল? তাহলে এই হচ্ছে রিলেশন, এই রিলেশনটা মনে রাখতে হবে, আর হোয়ার এইটা কিন্তু ইম্পর্ট্যান্ট, যে হোয়ার থিটা লাই বিটুইন জিরো অ্যান্ড ওয়ান, জিরো থেকে ওয়ানের মধ্যে থিটার ভ্যালু, তাহলে এইটা রিলেশন দিয়ে অঙ্কগুলো আর কিছু কিছু অঙ্ক আছে, অঙ্কগুলো করতে হবে, পরীক্ষাও আসে, সুতরাং এটাই ইম্পর্ট্যান্ট, তোমরা মনে রাখবে, ওকে। আমাদের এই ভিডিওতে আমি দুটো রিয়েলস থিওরিমের মিন ভ্যালু থিওরিমের পুরো এক্সপ্লেন করলাম, ডিটেলস এক্সপ্লেন, কনসেপ্ট আশা করি পুরো ক্লিয়ার হয়েছে, তো সুতরাং তোমরা খাতাতে ভালো করে তুলে নেবে, আর বেশি টাইম নেই এই ভিডিওতে, এই জন্য আমি একটা অঙ্ক হয়তো দেখাতে পারবো কি না দেখছি, আর টাইম নেই এই অঙ্কে একটা অঙ্ক দেখাতে পারবো না, পরের ভিডিওতে অর্থাৎ পার্ট, এটা হচ্ছে পার্ট ওয়ান হবে, পার্ট ওয়ান, পার্ট টুতে রোলস মিন ভ্যালু থিওরিমের পার্ট টু, পার্ট টু ভিডিওতে আমি তোমাদের এক্সারসাইজের অঙ্কগুলো শুরু করবো, এক্সারসাইজ থ্রি বি রোলস থিওরিম মিন ভ্যালু থিওরিম এক্সারসাইজের থ্রি বি আমি অঙ্ক শুরু করবো পার্ট ভিডিও পার্ট টুতে, তো সুতরাং তোমরা যারা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করনি তারা ইমিডিয়েট সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাও, কারণ বেল আইকনের অলটা দেবে, বেল আইকন দিলেই তোমরা পরের প্রতিটা চ্যাপ্টারে যে বিভিন্ন পার্টের ভিডিও আপলোড হবে, আপলোড হওয়া মাত্র তোমরা আপলোডিং মেসেজ অর্থাৎ নোটিফিকেশান পাবে, সুতরাং দেরি না করে এক্ষুনি দাও, নাহলে ভুলে বসে থাকবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই দাও, এবং বেশি করে শেয়ার করবে সবাইকে, যাতে করে আমি
পুরো কন্টিনিউ আপলোডিং কন্টিনিউ করতে পারি প্রতিটা চ্যাপ্টারের সমাধান। এবং তোমাদের এই চ্যানেলে দু দুটো বইয়ের সমাধান দেওয়া হচ্ছে, একটা হচ্ছে এনসিআরটি বই আর একটা হচ্ছে সৌরেন্দ্রনাথ বই ছায়া প্রকাশনী পাবলিশারে। এবং এখানে তোমাদের জয়েন্টেরও চ্যাপ্টার ওই সলিউশন দেওয়া হবে, জয়েন্টের WBJEE JEE মেন্স JEE অ্যাডভান্স বা অল টাইপ অফ যে জয়েন্ট এন্ট্রান্স এক্সাম থাকে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের জন্য। এই জন্য তোমরা প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে যেয়ে সার্চ করবে, ওখানে সব পাওয়া যাবে। এই চ্যানেলের প্লেলিস্টে যেতে হবে। চ্যানেলটার নাম হচ্ছে ইন্সপায়ার ম্যাথামেটিক্স ক্লাসেস। ইন দিস চ্যানেল ইন্সপায়ার ম্যাথামেটিক্স ক্লাসেস ইউটিউব ওপেন করে লিখবে, লেখার পরে দেখবে চ্যানেল আসবে, ওখানে IMC লোগো আছে, ওর উপর ক্লিক করলে চ্যানেলের ভিতরে ঢুকে যাবে। তারপরে তোমরা প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে গেলে এখানে সব লিস্ট করা আছে বিভিন্ন ক্লাসের, মনে করো ক্লাস 12 ক্লাস 11 যে বিভিন্ন চ্যাপ্টার আছে, এক একটা লিস্ট মানে এক একটা চ্যাপ্টার। তো এখানে সব কিছু ভিডিও দেওয়া আছে, আপলোডিং হচ্ছে, ঠিক আছে, ওখানে তোমরা সবাই পেয়ে যাবে। আর বেশি করে শেয়ার করবে, নিজে দেখবে, এবং এই চ্যানেল থেকে তোমরা যে জ্ঞান অর্জন করছো, যা শিখছো, সেগুলো বাড়িতে নিজে প্র্যাকটিস করবে এবং তোমার বন্ধুদের শেয়ার করবে, যারা জুনিয়র আছে, যারা পরবর্তীকালে 11 12 উঠবে, যারা মাধ্যমিক দিচ্ছে 11 উঠবে, যারা 11 করছে 12 উঠবে, ওদের তোমরা শেয়ার করবে নলেজ, এবং তারাও যাতে হেল্পফুল হয়, ঠিক আছে। অতএব ভালো করে মন দিয়ে পড়াশুনো করো, ভালো করে রেজাল্ট করো, এবং বন্ধুদের শেয়ার করবে এই চ্যানেলের যে নলেজ তোমরা অর্জন করছো। তোমরা সমস্ত বন্ধু সিনিয়র জুনিয়র যারা স্টুডেন্টস আছে তাদের শেয়ার করবে, তারাও যেন ফলো করে, তারাও যেন হেল্পফুল হয় ফ্রম দিস চ্যানেল। ওকে, পরের ভিডিও পার্টে আমি এক্সারসাইজের অঙ্কগুলো তোমাদের করব, রোল থিওরি মিন ভ্যালু থিওরি, কারণ এখানে আর সময় পাওয়া গেল না, রোল থিওরি মিন ভ্যালু থিওরি বা ডিটেলসটা বলতে এখানে সময় আর পাওয়া গেল না। ওকে, হ্যাভ এ গুড ডে।